চলুন শুরু করে দিচ্ছি দেরি না করে প্রথম রেসিপি, যেটির নাম হচ্ছে মালাই কোফতা কারি। মালাই কোফতা কারি তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নেই। চিকেন কিমা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা পুদিনা পাতা কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা পাউডার, গোলমরিচ গুঁড়ো, লবণ, নারকেলের দুধ, পেঁয়াজ কুচি, ভাজা ধনে, ভাজা জিরা, লেবুর রস, গরম মশলা আর তেল। যেটা করব প্রথমে, এখানে কিমা দেখতে পাচ্ছেন। কিমার ভেতরে আমরা মশলাগুলোকে মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে বল তৈরি করব। আমি দিলাম রসুন, আদা, গরম মশলা পাউডার, গোলমরিচের গুঁড়ো, লবণ, কাঁচামরিচ কুচি, ধনে পাতা পুদিনা পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা। এটাকে আমরা খুব ভালো করে মাখিয়ে গোল গোল বল তৈরি করব। আমি এখন এখানে তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোফতাগুলো দিয়ে ভেজে ফেলব। দিয়ে দিলাম। আমি 4 মিনিটের জন্য দেব মাইক্রো মোডে, লাগলে পরে আবার দেব। আমাদের 4 মিনিট শেষ, আমাদের ভাজাও শেষ। দেখেন চিকেনটা হোয়াইটিশ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আমরা তুলে রাখছি এটাকে। এবার এই তেলের মধ্যে আমরা সামান্য তেল দিয়ে দেব তেজপাতা আর পেঁয়াজ কুচি। 2 মিনিট ভাজবো। 2 মিনিটের প্রয়োজনে 1 মিনিট ভেজে মশলা দিয়ে আবার 2 মিনিট ভাজবো, মানে কষাবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি 1 মিনিট। এবার আমি মশলাটা একটু গুলে নিচ্ছি। যেহেতু আমি আদা রসুন দিয়েছি, এতে গ্রেভির জন্য অত বেশি লাগবে না, অল্প অল্প সব কিছু। গরম মশলা, এটা গোলমরিচ, গরম মশলা দিচ্ছি, গরম মশলা, ভাজা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ, পানি। এখানে হলুদ মরিচের কোনো ব্যবহার নেই, কারণ এটা একটু সাদা সাদাই হবে। হয়ে গেছে। আমরা এখন মশলাটাকে দিয়ে দিচ্ছি। কেউ যদি এখানে পেঁয়াজ কুচি না দিয়ে পেঁয়াজ বাটা দিতে চান, তাও আপনারা করতে পারেন। দু মিনিট মশলা কষানো হয়ে গেছে। এটা একটু নেড়ে আমরা কোফতাগুলো দেব। দিয়ে আমরা নারকেলের দুধটা দেব, আর দেব আমি লেবুর রস। কভার ছাড়া রান্না করবো 5 মিনিট। ব্যাস, আমাদের রান্না শেষ 5 মিনিটের মধ্যে। আমাদের রান্না শেষ। অনেক সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি। এখন আমার হাতের কাছে আছে একটু কাঁচামরিচ আর বেরেস্তা। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আপনাদের জন্য মালাই কোফতা কারি। মালাই কোফতা কারি। মালাই কোফতা কারি তৈরি করতে কি কি লাগছে চলুন জেনে নিই। চিকেন কিমা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, ধনে পাতা পুদিনা পাতা কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা পাউডার, গোলমরিচ গুঁড়ো, লবণ, নারকেলের দুধ, পেঁয়াজ কুচি, ভাজা ধনে, ভাজা জিরা, লেবুর রস, গরম মশলা আর তেল। যেটা করব প্রথমে, কিমার ভেতরে আমরা মশলাগুলোকে মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে বল তৈরি করব। তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি কোফতাগুলো দিয়ে ভেজে ফেলবো।
আমি 4 মিনিটের জন্য দেব। আমরা তুলে রাখছি এটাকে। সামান্য তেল দিয়ে দেব তেজপাতা আর পেঁয়াজ কুচি। 2 মিনিট ভাজবো। এবার আমি মশলাটা একটু গুলে নিচ্ছি। গরম মশলা দিচ্ছি, ভাজা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ, পানি। আমরা একটা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে আমরা কোফতাগুলো দেব, দিয়ে আমরা নারকেলের দুধটা দেব আর দেব আমি লেবুর রস। কাভার ছাড়া রান্না করবো 5 মিনিট। কাঁচামরিচ আর বেরেস্তা। তো প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আপনাদের জন্য মালাই কোফতা কারি।